বাঙালি স্টাইলে মাটন কষা বানানোর জন্য মাটনটাকে প্রথমে ম্যারিনেট করে রাখতে হবে দই, নুন, চিনি, হলুদ দিয়ে। এরপর মাটনটাকে 7 থেকে 8টা সিটি নিয়ে প্রথমে আগে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কষিয়েও সেদ্ধ করতে পারো। এরপর আমি কড়াইয়ে তেল এবং ঘি গরম করে দিয়ে দিয়েছি এলাচ, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এরপরে আমি পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ভালোভাবে রঙটা চলে আসছে। তারপরে আমি দিয়ে দেবো সামান্য নুন এবং চিনি, তারপরেও কষতে থাকবো। এরপরে আমি দিয়ে দেবো বাটা মশলা, যেমন পেঁয়াজ বাটা, জিরে বাটা, ধনে বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা, সমস্ত রকম বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়েছি। যত বাটা মশলা দেবে তত কিন্তু মাটন কষার টেস্টটা ভালো হবে। এরপর আমি যতক্ষণ তেলটা বেরিয়ে আসছে তারপরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা দিয়েছি কালারের জন্য, এটা কিন্তু একদমই অপশনাল। তো দেখো খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর তেলটা বেরিয়ে এসছে। এরপরে আমি সেদ্ধ করে রাখা মাটনটাকে দিয়ে 3 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেলটা না বেরিয়ে আসে। এরপর আমি মাটনের স্টকটা দিয়ে 15 মিনিটের মধ্যে মাটন কষা একদম